আসসালামু আলাইকুম। আমরা আসছিল আমবাগ নসমার্গ একটা ডেলি ফার্মে। তো অনেকদিন ধরে আসবার চিন্তা করতেছি, আজকে আসলাম হলো আমার এক স্যার মিমটেজ গ্রুপ যে এমডি বর্তমানে আছেন মাহমুদ হাসান। ওনার অনেক স্বপ্ন ছিল এক সময় একটা গার্মেন্টসের ব্যবসার পাশাপাশি এক সময় আপনার এই একটা ডেলি ফার্ম করবে। যত যাই হোক অনেক কষ্টর পর জায়গা পাইলে দেখা গেছে পজিশন মিলে না, সব কিছু মিলে এক সময় দেখা গেছে উনি জায়গা ভাই এটা কি করলেন আপনি? গরুর পানি পানি খেয়ে ফেলতেছেন। পানি তৃষ্ণা, খুবই তৃষ্ণা। এত গরম কে? এত গরম, এত গরম। আমার এটা কি করলেন কত? এই গরু পানি আপনি খেয়ে ফেললেন। খুব স্বাদ। ও না, যেহেতু গরুর তো অবশ্যই ভালো পানি দেওয়া হয়, সেটা আপনি খাই দিয়ে খাইলেন যে পানিটা ভালো। দেখ মাশাল্লাহ মাশাল্লাহ, রুচি আপনার রুচি ঠিক আছে। ইট ইজ রাইট। যাই হোক সর্বশেষ উনি একটা ফ্যাক্টরি করার পাশাপাশি উনি ডেলি ফার্ম করছেন, এটা চলতেছে খুব সুন্দর। আমরা এখন বের হয়ে যাব, বিকাল হয়ে গেছে, সাথেই থাকবেন। ঈদের আগ মুহূর্তে আরও কিছু গরু এখানে আসবে, যে গরুগুলো বড় গরু আসবে। আর এখানে গরুর মধ্যে কোনো প্রকার কোনো ভেজাল নাই, একদম পিওর যেগুলো আছে ওইটা দিয়ে এনারা শুরু করছেন। আর ঈদের পরে এখানে প্রচণ্ড গরু ঢুকবে। আমার নিজের একটা ফার্ম আছে, যার জন্য খুব মায়া লাগে। বর্তমানে আমারটা বন্ধ, একটু জাস্ট দেখতে আসলাম। এই যে বড় ভাইকাই ধোয়াচ্ছে। এটা কি সার বাছুর? ও আচ্ছা আচ্ছা, আল্লাহ। বাছুরগুলো এই পাশে রাখা হয় না? সেটা কি? এটা তোতাপুরি খাসি না ভাই? মাশাআল্লাহ। হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো। এই ছাগল আসলে দেখতে খুব সুন্দর লাগে, তোতাপুরি বলে এটারে।